সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো রিং রেসিপি। আশা করি রেসিপিটি সবাই সম্পূর্ণ দেখবেন আর সবাইকে রেসিপি দেখার আমন্ত্রণ। দর্শক, এই রেসিপিটি এতটাই সহজ যে কেউ তৈরি করতে পারবে অনায়াসে, আর যাকে খাওয়াবেন সে একবার খেলে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে। তো চলুন দেখে নিই এই সহজ রেসিপিটি আমরা কিভাবে তৈরি করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 3টি আলু সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে গরম থাকা অবস্থায় আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, যাতে এর ভিতরে কোনো দানা দানা না থাকে। তো আমার আলুগুলো ম্যাশ করা হয়েছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, আর 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ ময়দা আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার। তো এখন আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এখন আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো আমার ধনিয়া পাতা দিতে খেয়াল ছিল না, তো এখন আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। তো এখন আমি এই ধনিয়া পাতা দেওয়ার পর একদম সুন্দর করে এটাকে মেখে নিলাম। আর এটা দিয়ে এখন আমি স্ন্যাক্স তৈরি করব, আর দেখিয়ে দিলাম এটা কি কতটা নরম হবে। তো আমি এখন যেখানে তৈরি করব স্ন্যাক্সগুলো সেখানে প্রথমে একটু ময়দা ছিটিয়ে নিলাম। এখন আমি এই যে হাতে ময়দা লাগিয়ে এটাকে চেপে চেপে একটু রুটির মতো শেপ দিয়ে নেব। আর এখন আমি এটাকে এই যে কুকি কাটার আছে সেই কুকি কাটার দিয়ে কেটে নেব। তো কুকি কাটারের যে বড় গোল যেটা সেটা দিয়ে প্রথমে কেটে নিলাম। যেটা দিয়ে কাটার পরে এটাকে যে ছোট যে কুকি কাটারটা আছে সেটা দিয়ে মাঝখানের অংশটা কেটে নেব। একদম সিম্পল, দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজ এটা কাটা। তো দেখুন আমার একটি স্ন্যাক্স কিন্তু তৈরি করা হয়ে গেছে। কতটা সহজ। এই যে একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোকেও তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি স্ন্যাক্স তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদমই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। এটা ছোটো বাচ্চাকে দিলে ছোটো বাচ্চারাও কিন্তু দেখে তৈরি করে নিতে পারে। এই যে তৈরি হয়ে গেল আমার আরও একটি স্ন্যাক্স। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু আমরা চাইলে আরও একভাবে তৈরি করতে পারি। এই যে এভাবে খানিকটা ডো নিয়ে এরকম লম্বা প্রথমে একটি লতার মতো তৈরি করে নেব। তারপর সেটাকে জাস্ট একটু ঘুরিয়ে মাথা দুটোকে জড়িয়ে দিলে কিন্তু একটি রিং তৈরি। চাইলে কিন্তু আপনারা এভাবেও তৈরি করতে পারেন। এই যে একদম সহজ। তো একইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলোকেই তৈরি করে নিচ্ছি। তো দর্শক, আমার সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখন সরাসরি ভাজতে চলে যাব। তো আমি প্যানে আগেই তেল গরম দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। আর এই স্ন্যাক্সগুলো ভাজবো মিডিয়াম আছে, একদম লো হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরে তেল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। আর এটাকে মিডিয়াম আছে যদি আমি ভাজি সেক্ষেত্রে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি কালারও চলে আসবে। এগুলো ভাজতে 2 মিনিটের মতো সময় লাগে। তো দেখুন মাশাআল্লাহ এগুলো কিন্তু ফুলে উঠেছে আর কালারটাও সুন্দর হয়েছে। তো আমি একটু ডার্ক কালার করেই ভেজেছি, আপনারা চাইলে কিন্তু আরও একটু লাইট কালার করেও ভেজে নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলোকেই ভেজে নিচ্ছি। তো দর্শক, আমার সমস্ত স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে। তো এরকম স্ন্যাক্স খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম চায়ের সাথে কিংবা টমেটো সসের সাথে, বা আপনারা শুধুও খেতে পারেন। আর বাচ্চাদের তৈরি করে দিলে সে কিন্তু আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে, কারণ বাচ্চারা বিভিন্ন রকম কালারফুল বিভিন্ন রকম আইটেমের খাবারই কিন্তু পছন্দ করে। আর আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট ও ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম সহজ ও মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন এপিসোডে নতুন সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।